আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি চ্যালেঞ্জ করতেছি, এটা হচ্ছে বাটা মাছ। হ্যাঁ, একবারে ভুনা ভুনা করা। আর এখানে হচ্ছে বাড়া মাছ। আর এখানে হচ্ছে ঝোল আছে, বেশি ঝাল আর কি। হ্যাঁ, কারণ আপনারা তো জানেন আমরা একটু স্পাইসি খাবার খাই, যার জন্য বলেও কাঁচামরিচ দিতে পারি না পরে। আর তরকারি ভিতরে কাঁচামরিচ দিয়েছে। ও হ্যাঁ, তারপর হচ্ছে আপনার শসা আর হচ্ছে গাজর। হ্যাঁ, এগুলো নেওয়া আছে। আর আমার চেয়ে নুরজানের মাছ মনে বড় বড় লাগতেছে। আমার বড় মাছ পছন্দ, সেই জন্য আমি বড়টা নিয়েছি। অনেকেই ভাববে বড়টা স্বাদ বেশি বুঝি না, ছোটটার স্বাদ আবার অন্য রকমের। আমি ভুল করে ফেলেছি। এটা সত্যি শোনেন, বড়টার স্বাদ এক রকমের, ছোটটার স্বাদ আর এক রকমের। যেমন কয় না হুজুরেরা কয় না জানলে আছে এক রকমের স্বাদ মাছ, ইলিশ মাছের। মাছ তো মাছই। ওকে, তো দেখা যাক আজকে। যাই হোক, বুঝতেই পারতেছেন আজকে কে জিততে পারে আর কি। কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ যদি আজকে হারি তাহলে গতকালকে যা করছি এর ফলাফল আমার ভোগ করা লাগবে আজকে। বুঝতেই পারতেছেন। ওকে, চ্যালেঞ্জ শুরু করতেছি। 1 2 3 স্টার্ট। ওকে, একটু জল নিয়ে নেই। আল্লাহ, আমার গায়ে পড়ছে কতখানি জল। ভালো হইছে, ভালো হইছে। আজকে নুরজান না গেল কেন? বিসমিল্লাহ হলো বারাকাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতটা কেন বেশ মজা লাগতেছে, একবার ঝরঝরা। এই যে শুরু হয়েছে রে কাটা বাতাস। এই মাছটা মানে বাটা মাছটা আমার আব্বু অনেক পছন্দ করতো। তরকারি অনেক মজা হয়েছে, ঠিক না? আজকে আমি হাত কাটতে গেছে, এই জন্য একটু খাইতে একটু প্রবলেম হইতেছে। আসলে হাত কাটতো, আরো জাল দিছিল না, সেই জন্য হাত জ্বলা। ঝাল দরকারই মজা লাগতেছে।
বাবারে ভাই আমার বেশি ঝাল লাগতেছে রে ভাই। কে তুমি মনে করছো মিশে তো আমার একটা সিস্টেম আছে বুঝছেন আল্লাহ আরে আল্লাহ এই মতো একটা বাড়া দিয়েছিল গলায়। বলো বাজো দেখে কেমন ভয় দেয়। বাস তুমি খুশি হই হবে না হবে না কেন হবে না? হবে না খাম না কিনলে গিয়া না কিনলে গিয়া এটা তো কবি আই খাম না কিনলে গিয়া এটা তো হ্যাঁ আমার কোন জায়গায় সেটিং করছে এই যে কাটাকুটি সব সামনে আছে তুমি দেখে নাও। সত্যি কথা কি হয়েছে? আসলে সত্য কথা আমার হাত কাটতে গেছে আমি বলি। যে কারণে খাইতে পারতেছি না তারপরে অনেক চেষ্টা করছে ঠিক না যদি খালি খালি আমার সাথে লিখলে রে ভাই মানুষ তো মনে করো সত্যি মনে হয় তুমি আমার সামনে কাটাকুটি সব আছে। যত চেষ্টা করছি যেন সব ঠিকঠাক মতো হয়, মানে কোনো খাবার টাবার কি বল মাছ টাছ কিছু নেই ইনশাল্লাহ। আমি ফেলাইছি না ও ফেলে নাই কিন্তু দাঁড়ছে। হাতে ব্যথা না হলে না পারতাম সত্য কথা নেই যখন সত্যি কথা হইলো ভাই আমি আজকেও যে হাতে ব্যথা ওর পরেও যে পারবো এটা আমি ভাবি নাই, কারণ ভাই মাছ চ্যালেঞ্জ আমি যদি পারি না আপনারা জানেনি, আর ও ওরা দুটো মাছ খেতে পারে। তাহলে আজকে হাতে এমন জায়গায় হাতে ব্যথা রয়েছে রে ভাই, মানে হাতটা কাটছে যার কারণে একবার এই কেনগুলোর উপরে নখের সাথে হাত কেটে গেছে বডিতে। সো আল্লাহ আমারে মানে বাঁচাই দিয়েছে, যেটা সত্যি কথা বুঝছো।
আল্লাহ বাসিয়েছে। আমার তো আমার গাজরটা খাইলেছি নিয়ে গেল বড়। ওকে এসব ক্লিন করে তার বাঁচতেছি। আলহামদুলিল্লাহ ভাই আমি জিততে পারছি। আর আজকের মাত্র শাস্তি আছে নুরজানের জন্য, যেটা হচ্ছে আমাকেও কয়েকদিন আগে দিছিল, আর এই জন্য আজকেও আমরা বাইরে শাস্তি দিতেছি। হ্যাঁ নুরজান আজকে বুঝবো ওই দিন আমার কেমন কষ্ট লাগছিল। আগে তোর নাম কি? নুরজান বিবি না বেগম? যেটা হয় হেডি। যেটা হয় কি নাম তোর? আক্তার। নুরজান আক্তার। জি আচ্ছা আজকে আমরা নুরজান আক্তারের শাস্তি দিব এক পায়ে দাঁড়িয়ে থাকার। ওকে আজকে তুই বুঝবি নুরজান যে ওই দিন আমার কেমন কষ্ট লাগছিল। ওকে দাঁড়া। তুই কি নাচানাচি করতেছিস দিস কোনোভাবে? আচ্ছা এটা দেখা যাক নুরজান কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে। পা উঠা উপর উঠা। ও মা হ্যাঁ ও ভাই এই তো আমি এটা তো বলি নাই ভাই, আমি তো ভুলে গেছিলাম আর কি। ও মা হাত ধর, পাও ধর, পাও ধর, ছিল না পাও ধর, পাও ধর। তুই ধরছিস কি লিখে ভাই রে তুই পাও ধর। অনেক বুঝে একটু যে পাওয়াটা ধরাইছি। ওকে এখন হচ্ছে 5 মিনিট দাঁড়ায় থাকবি, ঠিক আছে? আচ্ছা যা 5 মিনিট 3টা মিনিট দাঁড়ায় থাক, তারপর বুঝবি তুই ওই দিন আমার কেমনটা লাগছে। যদি না হয় 3 মিনিট হবে। কত মোবাইল লাগছে? আমার টাইম আমি দেখতেছি। যা আজকে তুই টের পাবি রে ভাই, ওই দিন আমার কি কষ্ট হয়েছে রে। কিছু তো হতে আছে না। হবে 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 একটু পরেই হবে। 3 মিনিট দাঁড়া, তুই বেশি লাগবে না, মাত্র 3টা মিনিট দাঁড়া। ওকে ওকে গাইজ আমি কিন্তু সময় দেখতেছি। হ্যাঁ ওকে ওকে যাবে কতক্ষণ পরে দেখবা, খালি পড়লে কিন্তু আবার এটা মনে রেখেন। জি জি হ্যাঁ পড়লে আর মাত্র শাস্তি হবে, এখানে এই শাস্তি না। কিন্তু আমার যা দিছস এবার আমি আমার মনের মতো দিব। ওকে বাইরে পাড় দিয়ে খেয়াল রাখেন সবাই। দেখা যাক নুরজান কত ধৈর্যশীল। ওই দিন অবশ্য আমারই অবস্থা কাহিল হয়ে গেছিল। তাই না? কষ্ট হইতেছে কেন হয় না? কষ্ট হবে হবে 1 মিনিট 2 মিনিট পরে হবে। কয় মিনিট হয়েছে? 1 মিনিট হয়েছে। তাই নাকি? তাই তো কোনো ব্যাপারই না, এটা তো অসম্ভব ব্যাপার। অসম্ভব? অসম্ভবকে সম্ভব করাই হয়েছে আনন্দ কাজ। হয়েছে ভাই, এক ডায়লগ বারবার দিলে মজা লাগে না বুঝছো? তাই কি ডায়লগ দেবো? তুই ডায়লগ দাঁড়াবে না, দেখিল পাউডার উসকে রাগ কোনো মতে। ওকে কি কাশি বেরিতেছে। দেখা যাক নুরজান কি পারে। সবাই দেখবেন। কি রে ভাই ওদিকে যাই না। আল্লাহ আমার যদি 1 মিনিট বেশি খাড়া করে রাখে তার কিন্তু অনেক মারাত্মক শাস্তি হয়ে যাবে। আওয়াজ মাফি পরে করবো না, আগে দেখি তোর অবস্থাটা কি। পা পাল্লান যাবে? কোনো পা পাল্টানো যাবে না। হ্যাঁ ভাই। তার মানে এই গেছে কাম না? নো কয় মিনিট হয়েছে? ভাই আগে তুই আমি সময় দিতেছি, তুমি দাঁড়ায় থাকো। বলেন কয় মিনিট হয়েছে? 2 মিনিট হয়েছে মনে করবা। না মনে করা লাগবে না, সত্য কথা না, সত্য কথা কইছি না। সত্য কথা 2 মিনিট হয়েছে। ওকে এই পরে নাই আল্লাহ ভাই রে ভাই। এই হাইটা যায় নুরজান, মনে মনে কইতেছিস না? বুকটা ফাটিয়া যায়। এই নড়াচড়া করতে গিয়ে আচ্ছা কিছু না নড়াচড়া কর নাচানাচি কর নুরজান। কয় মিনিট হয়েছে? হয়েছে কিন্তু ভাই 3 মিনিট হয়েছে। আচ্ছা কি কম ভাই, যেই শাস্তি দে নুরজান কিছুই হয় না আসলে। হয়েছে? এখন তুমি যে হেন্দা একটা গুল্লা দাও, এই শুধু গুল্লা দিতে থামলে আর হইব না। হয়েছে রে ভাই আমি কি কম ভাই বুঝি না। কি বলেন বলিবেন ভাই রে? হ্যাঁ বলেন। তোরে শাস্তি দেওয়ার ক্ষমতা আমার নাই রে ভাই। সেটা তো জানেন কেন দেন শাস্তি? কেমন লাগতে আছে? কিছুই লাগে না। কিছুই লাগে না? নো। আল্লাহ অবশ্য গতকালকে যে শাস্তি দিছি আমি আসলে আজকে একটু ভয়ে মাত্র শাস্তি দিতে চাই নাই। এটাই তো মারাত্মক ভাই, কারণ হচ্ছে আমার ওই দিন তো পুরো ফাইটটা গেছে, আর আজকে নুরজানে কিছু হইল না। আরে নুরজান কত রঙ্গ দেখাইলি রে। কিচ্ছু এটা কিনলে কেন ভাই? হবে না আমার কিছু হবে না। আল্লাহ বুঝছি, শাস্তি একটা মাথা আইছে আমার। ওইটা তো তোমার না, পৃথিবীর যারই দিই আর এই অবস্থা কাহিল হয়েছে। কি হইবে? শাস্তিটা আলহামদুলিল্লাহ আজকে মনে পড়ছে। হ্যাঁ কি শাস্তি মনে পড়ছে? আপনাদেরকে না এখন দেখাম না, ঠিক আছে? নেক্সট চ্যালেঞ্জ জিততে পারলে দেখাম, আর পরের চ্যালেঞ্জ হারলে তো নুরজান কত প্রতিশোধ নিবে রে ভাই। ওকে আচ্ছা চ্যানেলটা ভালো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।